আসসালামু আলাইকুম। ওয়েলকাম ব্যাক টু শেখ লাকিস ব্লগ। আমি লাকি বলছি। তো আজকে চলে এসেছি নতুন আরেকটি ব্লগ ভিডিও নিয়ে আপনাদের সামনে। তো আজকে একটু অন্যরকম ব্লগ আপনাদের সাথে শেয়ার করছি। আমি কিভাবে আমার স্বাদ এবং সাধ্যের মধ্যে আমার ছোট ফ্রিজটা গুছিয়ে রাখি সেটাই আপনাদের সাথে শেয়ার করব। তো আমার ফ্রিজটা থেকে আমি সব কিছু আমার যা যা জিনিস ছিল মাছ মাংস তরকারি সব কিছু নামিয়ে নিয়েছি। ফ্রিজটা আগে ক্লিন করব, তারপর আপনাদের সাথে ক্লিন করা ফ্রিজটা কিভাবে গুছিয়ে নিলাম সেটাই শেয়ার করব। তো এই দেখুন ওই পাশে আমি এগুলো সব একটা ট্রেতে নামিয়ে রেখেছি। আর ফ্রিজটা তেমন ময়লা না, শুধু বরফ খুব জমে গিয়েছিল, তো সেটাই আর অগোছালো হয়েছে কিছু। আর রমজানের আগে একটু ভালো করে প্রস্তুতি তো নেওয়াই লাগে সংসারে, তাই না? তো তার জন্য আর কি একটু ভালো করে ক্লিন করে তারপরে এটাকে গুছিয়ে নেব। তো সাথে থাকুন, সঙ্গে থাকুন এবং দেখতে থাকুন আমার সাথে। তো আমি ফ্রিজটা ক্লিন করে নিয়েছি। ক্লিন করে ফ্রিজটা কিছুক্ষণ আমি ঘন্টাখানেক ফ্রিজটাকে চালিয়ে একটু কুল করে নিয়েছি, মানে ঠান্ডা করে নিয়েছি। তারপরে যে বাকি জিনিসগুলো সেগুলো আমি গুছিয়ে রাখছি। তো এখনও পর্যন্ত আমার ভিডিওটির সাথে যারা আছেন তারা অবশ্যই কিন্তু একটা লাইক দিয়ে দেবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকে যাবেন। আর যারা অলরেডি এই কাজটা করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো এই দেখুন আমার ফ্রিজ ক্লিন করার পরে লুকটা কতটা ক্লিন লাগছে দেখতেই পাচ্ছেন। প্রথমে দেখতে পেয়েছেন একরকম, এখন দেখুন ক্লিন করার পরে কতটা ক্লিন হয়েছে। আর আমার ফ্রিজটা খুবই ছোট, বেশি ছোট, একদম ছোট না আবার একদম মানে বড় না। মাঝে সাঝে আমার স্পেসের একটু প্রবলেম হয়, বাট মানিয়ে নিই আর কি। কারণ আমি নিম্ন মধ্যবিত্ত পরিবারের বউ বা একজন গৃহিণী। তো আমার স্বাদ এবং সাধ্য যতটুকু ততটুকুই তো করবো, তাই না? তো এখানে আমি ভেজিটেবল ড্রয়ারে এখানে ভেজিটেবল রেখেছি। সব কিছু ভালো করে আমি পলিথিনে প্যাক করে রাখি, এতে করে সবজি টাটকা থাকে এবং দীর্ঘদিন আর কি ভালো থাকে, নতুন টাটকার মতো থাকে। আর এটার মধ্যে আমি রমজানের যে ফলগুলো এনেছিল সেটা রেখেছি এখানে। আর এই বক্স দুটোতে শুটকি আছে, একটাতে চিংড়ি শুটকি আর একটাতে চাপা শুটকি। আর ওই বক্সটাতে আমি কালিজিরা সর্ষে এগুলো রেখেছি। আর এই যে ছোট লাল বক্সটা দেখতে পাচ্ছেন এটার মধ্যে ভর্তা আছে। আর ওই বড় লাল মানে বড় যে বক্সটা দেখতে পাচ্ছেন লাল ঢাকনা, ওটার মধ্যে আদা রসুনের পেস্ট আছে। আর এখানে আমি পকেটগুলোতে রেখেছি, এটা হচ্ছে কর্নফ্লাওয়ার আর এটা হচ্ছে দুধ, গুঁড়া দুধ আর কি। আর এটার মধ্যে আছে কাজু আর কাঠবাদাম। আর এটা হচ্ছে জিরা আর হচ্ছে প্রাণ ঘি। জিরাটা আমি ফ্রিজে রাখি, কারণ অনেক সময় দেখা যাচ্ছে অনেকগুলো আনে তো বাইরে থাকতে, কারণ ইউজ তো তেমন হয় না, কারণ আমি গুঁড়া ব্যবহার করি। আস্তেও জিরাটা খুব কম, মানে হয়তো দেখা যাচ্ছে গোস্তে টোস্তে একটু মানে টেলে দিই আর কি। তো এর জন্য ফ্রিজে রাখি, টাটকা থাকে। আর এখানে আছে কেওড়া জল, এটা হচ্ছে চিলি সস আর ওটা হচ্ছে সয়া সস। তো এখানে আরও কিছু ছিল আপনার ডিম নেই, ডিম শেষ হয়ে গেছে। ফ্রিজ ক্লিন করবার জন্য আর আনা হয়নি, তো আনবে আজকে আপনাদের ভাইয়া, তারপর আর কি ফ্রিজে ধুয়ে তারপর পরিষ্কার করে রাখবো। তো এই হলো আমার নর্মাল চেম্বারটা। তারপরে চলে যাচ্ছি আমার ডিপ চেম্বারে। তো এই দেখতে পাচ্ছেন আমি ডিপটা ওপেন করে নিয়েছি। এখানে সব কিছু আমি বললামই তো কিছুক্ষণ রেখে ঠান্ডা করে নিয়েছি, কারণ আমার মাছগুলো আর কি বাইরে রাখতে রাখতে নরম হয়ে যাচ্ছিলো। তো এইভাবে আমি আমার ডিপ চেম্বারটাকে গুছিয়ে নিয়েছি। এখানে পলিথিনে মুরগির গোশত ছিল, বক্সে মাছ ছিল, যেহেতু রমজানের বাজার অনেক মাছ মাংস এনেছে, আপনাদের দেখিয়েছি। আমার ফ্রিজটা অবশ্যই ছোট। এখানে দুধ আছে, এখানে টক দই আছে। আর এই টক দইয়ের যেই কৌটোগুলো দেখছেন ওগুলোর মধ্যে আদা রসুন পেস্ট। আর একটাকে যেই বক্সটা দেখলাম ওটার মধ্যে আমি দুধের সর রেখেছি, মানে ঘি তৈরি করব। আর উপরের চেম্বারের মধ্যে আমি টমেটো সংরক্ষণ করেছি, সেটা তো আপনাদের দেখিয়েছি কীভাবে আমি সংরক্ষণ করেছি। তো এই দেখুন আমার ফ্রিজের শেষ লুকটা এভাবেই রেখেছি, এভাবেই গুছিয়ে রেখেছি। কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। তো আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ, আসসালাম।